তো হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল ভুগ্রাফি একাডেমি। তো আজকের আমি বেসিক্যালি সিক্স সেমিস্টারের জিওগ্রাফি অফ ইন্ডিয়ার যে প্র্যাকটিক্যালটা রয়েছে, ফার্স্ট টপিকের যে প্র্যাকটিক্যাল সেটা হচ্ছে মান্থলি টেম্পারেচার অ্যান্ড রেইনফল গ্রাফ। তো এই প্র্যাকটিক্যালটা কীভাবে করতে হয়, খুব ইজিয়েস্ট একটা প্র্যাকটিক্যাল। তো প্র্যাকটিক্যালের সম্পূর্ণ প্রসেসটা আমি আমার এই ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখাবো। তার জন্য অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করতে হবে। তো তোমাদের যে ডিএসসি পেপারটা জিওগ্রাফি অফ ইন্ডিয়ার যে রয়েছে, তো ডিএসসি পেপারের ল্যাবের ফার্স্ট যে টপিকটা রয়েছে মান্থলি টেম্পারেচার অ্যান্ড রেইনফল গ্রাফ অফ 5 সিলেক্ট স্টেশন ফ্রম ডিফারেন্ট ফিজিওগ্রাফিক রিজিয়ন অফ ইন্ডিয়া। তো এই টপিকটা থেকে মোটামুটি 5 নাম্বারের তোমাদের প্র্যাকটিক্যালে মোটামুটি আসে। তো এখানে ক্যালকুলেশন, ছোটোখাটো ক্যালকুলেশন রয়েছে, আর এর উপরে ড্র করতে হবে বার এবং লাইন গ্রাফ, আর একটা ইন্টারপ্রিটেশন করতে হবে। তো এক্সাম সেন্টারে তোমাকে মোটামুটি এরকম একটা টেবিল দেবে। টেবিলের মধ্যে এই যে কলামটা দেখতে পাচ্ছ, এই কলামটা থাকবে না, আর এই কলামটা থাকবে না, আর এই কলামটা থাকবে না। তো এই 3টে কলাম তোমাদের নিজেদের করতে হবে, ক্যালকুলেশন করতে হবে। তো কিভাবে করতে হবে সেটা বলে দিই। তো ফার্স্ট যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাদের এই যে রেইনফলের ডেটাটা দেওয়া হয়েছে, তো এর উপর একটা স্কেল করতে হবে। তো স্কেল ধরতে হবে কিভাবে সেটা তোমরা আগের থেকে মোটামুটি জেনে এসছো সেমিস্টারে, আগের সেমিস্টারগুলোতে ফার্স্ট সেমিস্টারে স্কেল ধরার ব্যাপারগুলো অবশ্যই জেনে এসছো। তবুও বলে রাখি, মোটামুটি এই যে আমি কলামটা দেখতে পাচ্ছি, তো এই কলামে সব থেকে হাইয়েস্ট রেইনফল রিসিভ করা হয়েছিল জুলাই মাসে। তো জুলাই মাসে কত রেইনফল সেটা হচ্ছে 364.6। তো এই যে 364.6 মিলিমিটার যে রেইনফলটা রিসিভ করা হয়েছিল, তো স্কেল ধরার ক্ষেত্রে সব থেকে হাইয়েস্ট রেইনফলটা তোমাকে ফাইন্ড আউট করতে হবে। এক্ষেত্রে আমি এইটা পেয়েছি, এই ডেটাটা। তো এর উপরে বেস করে তো আমাকে একটা বার গ্রাফ ড্র করতে হবে। সেক্ষেত্রে বার গ্রাফের আমি যদি হাইয়েস্ট মানে টোটাল বার গ্রাফটাকে যদি আমি 10 সেন্টিমিটারের মধ্যে রাখতে চাই, তো সেক্ষেত্রে হাইয়েস্ট আমার ডেটাটা কত পেয়েছি, 364.6। তো এই ডেটাটাকে আমি যদি 10 দিয়ে ডিভাইড করি, সেক্ষেত্রে যে ভ্যালুটা আসছে সেটা হচ্ছে 36.46। এরকম একটা ডেটা এসছে, ওটাকে আমি তাহলে রাউন্ড ফিগার করে কত ধরে নিয়েছি, 40 মিলিমিটার ধরে নিয়েছি। ধরে নেওয়ার পরে আমি কি এখানে বলেছি যে 1 সেন্টিমিটার রিপ্রেজেন্ট করছে 40 মিলিমিটার। তো এরপরে কি করেছি, প্রত্যেকটাকে 40 দিয়ে ভাগ করে যেটা এসছে সেটা এখানে বসিয়ে দিয়েছি। তো এরকম সবগুলোর ক্ষেত্রে করেছি, করে আমার যে হাইয়েস্ট ডেটাটা ছিল তার ভ্যালু এসছে 9.11। ঠিক আছে, তো এর উপরে এই যে ডেটাগুলো এসছে, এই ডেটাগুলোর উপরে বেস করে আমাকে বার গ্রাফ ড্র করতে হবে। দেন নেক্সট যে কলামটা দেখতে পাচ্ছ, ম্যাক্সিমাম টেম্পারেচার এবং মিনিমাম টেম্পারেচার। ম্যাক্সিমাম টেম্পারেচারে জানুয়ারির ক্ষেত্রে দেখছি 28.9, এবং মিনিমাম টেম্পারেচার জানুয়ারির ক্ষেত্রে দেখছি 10.5। তো এর উপরে বেস করে, এই ম্যাক্সিমাম এবং মিনিমামের উপরে বেস করে তোমাদের মিন কিংবা অ্যাভারেজ টেম্পারেচারটা ক্যালকুলেট করতে হবে। তো মিন কিংবা অ্যাভারেজ টেম্পারেচার কিভাবে ক্যালকুলেট করতে হয় সেটা একটু বলে দিই। সেটা হচ্ছে আমার যে হাইয়েস্ট মানে বা কিংবা ম্যাক্সিমাম যে টেম্পারেচার রয়েছে সেটা প্লাস মিনিমাম যে টেম্পারেচার রয়েছে সেটাকে আমি যোগ করব, দুটোকে যোগ করার পরে 2 দিয়ে ভাগ করব। তো 28.9 প্লাস 10.5 যোগ করলে তোমার আসছে 39.4। তো 39.4 কে আমি 2 দিয়ে ভাগ করলে যে ভ্যালুটা আসবে সেটা হচ্ছে 19.7। তো সেম প্রসেস ফলো করে সবগুলোর ক্ষেত্রে আমি মিন কিংবা গড় করেছি কিংবা অ্যাভারেজ টেম্পারেচার বের করেছি। তাহলে অ্যাভারেজ টেম্পারেচারটা বেসিক্যালি ম্যাক্সিমাম প্লাস মিনিমাম ডিভাইডেড বাই 2, ম্যাক্সিমাম প্লাস মিনিমাম ডিভাইডেড বাই 2 যেটা আসবে সেটা হচ্ছে মিন কিংবা অ্যাভারেজ টেম্পারেচার। দেন এই যে মিন কিংবা অ্যাভারেজ টেম্পারেচারটা বেরোলো, এর উপরে বেস করে আমাকে একটা স্কেল ধরতে হবে। স্কেলটা বেসিক্যালি আমি ধরেছি এখানে 3 ডিগ্রি সেন্টিগ্রেড। কিভাবে ধরেছি তার প্রসেসটাও বলে দিই। সেম প্রসেস ফলো করে আমার এখানের মধ্যে সব থেকে মানে কলাম ওয়াইজ দেখতে হবে সব থেকে হাইয়েস্ট ভ্যালু কোনটা রয়েছে। সব থেকে হাইয়েস্ট ভ্যালু আমি যেটা পেয়েছি সেটা হচ্ছে 30.0। এখানের মধ্যে সব থেকে হাইয়েস্ট ভ্যালু, এই যে কলামটা রয়েছে এর মধ্যে সব থেকে হাইয়েস্ট ভ্যালু। তো আমি যদি 30কে টোটালটাকে 10 সেন্টিমিটারের মধ্যে রাখতে চাইছি, সেক্ষেত্রে আমি যদি 10 দিয়ে ভাগ করি সেক্ষেত্রে অ্যান্সার আসবে 3। তো তাহলে আমি সেই অনুযায়ী স্কেলটাও ধরে নিয়েছি, 1 সেন্টিমিটার রিপ্রেজেন্ট করছে 3 ডিগ্রি সেন্টিগ্রেড। তো তাহলে সবগুলোকে আমি 3 দিয়ে ভাগ করে যে ভ্যালুগুলো আসছে সেগুলো এখানে পাশে লিখে নিয়েছি।
তো নেক্সট স্লাইডে আসলে যেটা দেখতে পাচ্ছি, তো এরকম একটা বার এবং লাইন গ্রাফ ড্র করতে হবে। বারটা বেসিক্যালি রিপ্রেজেন্ট করছে রেইনফলকে, আর লাইন গ্রাফটা রিপ্রেজেন্ট করছে টেম্পারেচারকে। তো এরকম যে আমি লিখেছি, এরকম ভাবে তোমাদের প্রপার হেডিং দিতে হবে। এইখানে দেখো লেফট সাইডে আমি টেম্পারেচার ডিগ্রি সেন্টিগ্রেডে বসিয়েছি, আর রাইট সাইডে রেইনফল মিলিমিটারে আমি বসিয়েছি। তো টেম্পারেচারটা আমি বেসিক্যালি 0-র পরে 6 ডিগ্রি সেন্টিগ্রেড ধরেছি, কারণ এটা হচ্ছে আমার 2 সেন্টিমিটার রিপ্রেজেন্ট করছে 6 ডিগ্রি সেন্টিগ্রেড। আর এখানে দেখো, এখানে হচ্ছে 1 সেন্টিমিটার রিপ্রেজেন্ট করেছিল 3 ডিগ্রি সেন্টিগ্রেড, সেটাকে আমি 2 সেন্টিমিটার নিয়েছি, মানে এটা ডবল হয়ে যাচ্ছে। তো সেম সেইভাবেই আমি 2 সেন্টিমিটারে 6 ডিগ্রি সেন্টিগ্রেড, তারপরে 4 সেন্টিমিটারে 12 ডিগ্রি সেন্টিগ্রেড রিপ্রেজেন্ট করছে। তো এরকম টেম্পারেচারের বারটা আমি বসিয়ে দিয়েছি, আর রেইনফলের যে এখানে ডেটাগুলো এগুলো আমি বসিয়ে দিয়েছি। রেইনফলও সেম 2 সেন্টিমিটারে বসিয়েছি, এগুলো সব এগুলো আমি কম্পিউটারে এই বারটা করেছি, যে কারণে এইভাবে করেছি। তো এইভাবে করে নেওয়ার পরে প্রপার ডেটাগুলো নিয়ে যেভাবে আমরা বার কিংবা লাইন গ্রাফ ড্র করি, সেম প্রসেস ফলো করে বার কিংবা লাইন গ্রাফ আমি ড্র করে নিয়েছি। করে নেওয়ার পরে এখানে ইন্ডেক্স টাইপের করে দিয়েছি, সেখানে কোনটা কি শো করছে সেটা বলে দিয়েছি। এখানে রেইনফলটা বেসিক্যালি শো করছে ব্লু যে বারগুলো রয়েছে সেটা, আর টেম্পারেচারটা হচ্ছে রেড লাইন যেটা রয়েছে এটা হচ্ছে টেম্পারেচারকে শো করছে। তো এইরকম ভাবে বার এবং লাইন গ্রাফের মাধ্যমে এই টেম্পারেচার এবং রেইনফলকে তোমাকে শো করাতে হবে। দেন নেক্সট একটা প্রপার ইন্টারপ্রিটেশন করতে হবে। তো আমি এরকম ভাবে ইন্টারপ্রিটেশনটা করেছি। এখানে বেসিক্যালি আমি বলেছি যে জুলাই মাসে সবথেকে হাইয়েস্ট রেইনফল রিসিভ হয়েছিল, সেটা কত হয়েছিল 364.6 মিলিমিটার, এবং ডিসেম্বরে লোয়েস্ট রেইনফল রিসিভ হয়েছিল সেটা হচ্ছে 3.7 মিলিমিটার। দেন জুনে হচ্ছে হাইয়েস্ট টেম্পারেচার রিসিভ হয়েছিল, সেটা হচ্ছে 30.0 ডিগ্রি সেন্টিগ্রেড, এবং ডিসেম্বরে লোয়েস্ট টেম্পারেচার রিসিভ হয়েছিল সেটা হচ্ছে 21.0 ডিগ্রি সেন্টিগ্রেড। দেন আমি একটা আমার মতামত দিয়েছি, সেটা হচ্ছে এটা বেসিক্যালি ইন্ডিয়ান টপিক্যাল মনসুন টাইপ ক্লাইমেটকে ইন্ডিকেট করছে। তো বেসিক্যালি আমরা জানি যে রেইনফল বেসিক্যালি জুলাই মাসে কিংবা আগস্টে রেইনফল বেশি রিসিভ হয়, সেক্ষেত্রে এখানেও সেম হয়েছে, কারণ এটা হচ্ছে আমাদের প্লেসটা রয়েছে ডায়মন্ড হারবার, সাউথ 24 পরগনাস ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। তো এখানে মোটামুটি সেম হাইয়েস্ট রেইনফল রিসিভ হয়েছিল জুলাইতে, এবং ডিসেম্বরে যখন শীতকাল থাকে সেই সময় হচ্ছে লোয়েস্ট রেইনফল রিসিভ হয়েছিল। আর গরমকালের ক্ষেত্রে হাইয়েস্ট টেম্পারেচার হচ্ছে জুন মাসে 30 ডিগ্রি সেন্টিগ্রেড, আর ডিসেম্বরে লোয়েস্ট যখন শীতকাল থাকে সে সময় হচ্ছে 21.0 ডিগ্রি সেন্টিগ্রেড। তো এটাই আমি বলে দিয়েছি ইন্টারপ্রিটেশন। তো এইভাবে টোটাল কাজটাকে করতে হবে। তো এর মধ্যে সেরকম কিছু নেই, একদম ইজি একটা প্র্যাকটিক্যাল। তো এটা আমার জিওগ্রাফি রিলেটেড একটা চ্যানেল। তো জিওগ্রাফি তোমার যদি অনার্সের সাবজেক্ট হয় সেক্ষেত্রে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ বিভিন্ন হেল্পফুল ভিডিও এই চ্যানেলে পরে পরে আসতে থাকবে।